হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে এটি একটি 50K পিসি বিল্ড। আপনাদের রিকোয়েস্ট দেখে আমিও বুঝে গিয়েছি যে বেশিরভাগ মানুষের পিসি বিল্ডের বাজেট 50,000 টাকাই হয়। তাই আমি এই ভিডিওটিকে নর্মালভাবে নিতে পারছিলাম না। পাক্কা 5 দিনের রিসার্চের পর এই বিল্ডটি কমপ্লিট করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝেই যাবেন যে 50K-তে এটির চেয়ে ভালো পারফর্মিং পিসি বর্তমানে বানানো সম্ভব নয়। আপনি 50K এর মধ্যে কোনো পিসি বিল্ড করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরু করছি এই পিসির প্রসেসর দিয়ে। প্রসেসর হিসেবে আমি চুজ করেছি Ryzen 5 2400G। এটি শুনে মাথায় হাত দেওয়ার দরকার নেই, আমি এখনই ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। আমি জানি এটি একটি এপিইউ অ্যান্ড এই বিল্ডে একটি গ্রাফিক্স কার্ডও থাকছে, কিন্তু এই বাজেটে আমার কাছে চয়েস ছিল তিনটি: ইন্টেল i3 8100, AMD Ryzen 5 1400 এবং Ryzen 5 2400G। দুইটি AMD প্রসেসরই i3-কে বিট করে দেয় এদের হায়ার ক্লক স্পিড এবং মোর থ্রেডসের কারণে। এবার দুইটি AMD Ryzen CPU এর মধ্যে কম্পেয়ার করলে মোর ক্লক স্পিডের কারণে Ryzen 5 2400G উইনার হয়ে যায়। আপনারা চাইলে ইউটিউবে কম্প্যারিজনও দেখে আসতে পারেন। আর i5 ব্যবহার করলে আমাদের বাজেট এক্সিড হয়ে যায়। এখন আসি Ryzen 5 2400G এর কাছে। এর মধ্যে আপনারা পাচ্ছেন 4টি কোর এবং 8টি থ্রেড, যাদের ক্লক স্পিড 3.60 GHz এবং বুস্ট বা টার্বো বুস্ট স্পিড 3.9 GHz। সিপিইউটি একটি আনলকড সিপিইউ, তাই ওভারক্লকিং সাপোর্ট করে। এর মধ্যে বিল্ট ইন ভেগা জিপিইউ আছে, তাই যারা পরে গ্রাফিক্স কার্ড কিনতে চান তারাও এটি ব্যবহার করতে পারবেন। এখন আসি মাদারবোর্ডে। মাদারবোর্ড হিসেবে আমি বেছে নিয়েছি Gigabyte A320M। এর মধ্যে টার্বো বুস্ট সাপোর্ট, HDMI আউটপুট এবং সব প্রয়োজনীয় জিনিসই পেয়ে যাবেন। কিন্তু এই মাদারবোর্ডটি ওভারক্লকিং সাপোর্ট করে না। বেশিরভাগ মানুষই ওভারক্লকিং করে না, তাই আমি বাজেটের কথা চিন্তা করে এই মাদারবোর্ডটি বেছে নিয়েছি। র্যাম হিসেবে চুজ করেছি G-Skill 8GB DDR4 2400 MHz এর একটি স্টিক, যাতে করে মাদারবোর্ডে আরেকটি র্যাম স্লট খালি থাকে ফিউচারে আপগ্রেডের জন্য। HDD হিসেবে চুজ করেছি ওয়েস্টার্ন ডিজিটাল ক্যাভিয়ার ব্লু 1TB হার্ড ড্রাইভ। গ্রাফিক্স কার্ডে থাকছে চমক। এখানে আন্ডার 20K-তে আমার কাছে দুইটি পাওয়ারফুল অপশন ছিল। একটি হলো Zotac GTX 1060 3GB মিনি এডিশন এবং আরেকটি হলো XFX RX 570 8GB XXX এডিশন। অনেক রিসার্চ এবং কম্প্যারিজন দেখে বুঝলাম যে নতুন কিছু ড্রাইভার আপডেট এবং এই ভ্যারিয়েন্টের কারণে RX 570 8GB ভার্সনটি GTX 1060 এর থেকে বেটার। প্লাস RX 570-তে 8GB গ্রাফিক্স মেমোরি থাকার কারণে হাই রেজলিউশনে গেম খেলতে কোনো প্রবলেমই হবে না। অ্যান্ড AMD গ্রাফিক্স কার্ড বলে ফ্রিসিং টেকনোলজিও থাকছে এর মধ্যে, তাই একটা ফ্রিসিং সাপোর্টেড মনিটর ব্যবহার করে মাখনের মতো স্মুথ গেমিং এক্সপিরিয়েন্স পেতে পারবেন। মনিটর থেকে মনে পড়লো, আপনি যদি একটি বাজেট মনিটর কিনতে চান তাহলে আমার মনিটর বাইং গাইড ভিডিওটি দেখে আসতে পারেন। এখন এই পুরো পিসিকে পাওয়ার দেওয়ার জন্য আমি বেছে নিয়েছি থার্মালটেক লাইট পাওয়ার 450 ওয়াট নন মডুলার পাওয়ার সাপ্লাই। কেসিং এর জন্য বাজেট থাকে 2500 টাকা। এর মধ্যে আপনার যেটা ইচ্ছা নিতে পারেন। ডিসক্রিপশনে আমি কিছু সাজেশনও দিয়ে দিব। এই বিল্ডটি pcpartpicker.com এর সার্টিফাইড। এখন আসি কিছু গুরুত্বপূর্ণ কথায়। এই পিসিটা বিল্ড করার পর আপনি আপনার মনিটরের কানেকশন অবশ্যই গ্রাফিক্স কার্ড থেকে দিবেন। তারপর ডিভাইস ম্যানেজারে গিয়ে ডিসপ্লে অ্যাডাপ্টারসের নিচে দেখবেন আপনার সেই গ্রাফিক্স কার্ডটি শো করছে কিনা। এখানে যদি দুইটি অপশন শো করে তাহলে আপনার AMDর বিল্ট ইন গ্রাফিক্স কার্ডটা ডিসেবল করতে হবে, না হলে আপনি মোটেও আশানুরূপ গেমিং পারফরমেন্স পাবেন না। তাই বিল্ট ইন গ্রাফিক্স ডিসেবল করা খুবই ইম্পর্টেন্ট। এটি কিভাবে করবেন তা নিচে কমেন্টে আমি দিয়ে দিব। আপনি যদি এই পিসিটা বিল্ড করতে চান তাহলে আপনার দোয়া করতে হবে যাতে গ্রাফিক্স কার্ডটা এই দামে স্টকে থাকে, তা না হলে আপনার GTX 1060 3GB এডিশনটিই নিতে হবে। আর কোনো ধরনের প্রশ্ন বা কনফিউশন থাকলে আমি তো আছি, কমেন্ট করতে পারেন, আর না হলে চলে যেতে পারেন আমার ফেসবুকে। আর নতুন কোনো কম্পোনেন্ট আসলে বা প্রাইস কমলে আমি ডিসক্রিপশনে আপডেট করে দেব। এখন কেন এই 50K বিল্ডটা অন্যদের থেকে মোর পাওয়ারফুল? আপনি অন্যদের 50K পিসি বিল্ড ভিডিওগুলো দেখলেই বুঝবেন। অনেকেই এই বাজেটে i3 বা পেন্টিয়াম প্রসেসর সাজেস্ট করে। এসব ইউটিউবারদের মধ্যে এমন অনেকেই আছে যাদের পিসি বিল্ড সম্পর্কে তেমন কোনো ধারণাই নেই, তাও মানুষকে ভুলভাল সাজেশন দিচ্ছে। ভিডিওটি হয়তো একটু বড়ই হয়ে গেছে আমার অন্য সব পিসি বিল্ড ভিডিও থেকে, যেহেতু এটি একটি জাতীয় বাজেট বিল্ড তাই আমি কোনো চান্স নিতে চাচ্ছিলাম না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কোনো ভুল বা ত্রুটি হয়ে গেলে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। যাওয়ার আগে এই পিসির কিছু গেমিং বেঞ্চমার্ক দেখে যান।
So that was it guys, thank you so very much for watching. My name is AR from Mr. On Point and I'm signing out.